মাত্র 8000 টাকা দাম রেখেছি। এটা কিন্তু ফিক্স প্রাইস পড়বে। এই যে মডেলটা দেখছি 8000 টাকা, এর কাগজপত্র তুমি কাগজপত্র সবই আছে। তো দেখিয়ে দাও, সুজুকি জিক্সার রয়েছে ব্ল্যাক কালারের, মাত্র 33000। নেক্সট মডেল 36000 টাকায় জিক্সার ইন্ট্রোডার আপনারা পেয়ে যাবেন মাত্র 36000 টাকায়। এবার আরেকটা অফার, এটারও আমি দাম রেখেছি মাত্র 93000 টাকা। 23000 টাকা মাত্র 23000 টাকা। তো বন্ধুরা দেখেন, কি বস? সো ভালো তো, আজকের আবার তোমাদের জন্য চলে আসলাম নতুন কাউন্টারে সেকেন্ড হ্যান্ড বাইকের ব্লগস ভিডিও নিয়ে। সো বন্ধুরা আজকের আমি রয়েছি কোথায়? একদম নিয়ারেস্ট গড়িয়ার মধ্যে বন্ধুরা চলে এলাম। আজকের আমি রয়েছি কেপি মোটরস। হ্যাঁ বন্ধুরা, এখানে প্রচুর কালেকশন রয়েছে। আজকের এখানে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে কেটিএম ডিউক থেকে শুরু করে ভার্সন 3 থেকে শুরু করে স্কুটার কালেকশন, প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। আর বন্ধুরা আজকের এখানে মাত্র অনলি বাইক স্টার্ট হচ্ছে 8000। হ্যাঁ বন্ধুরা 8000 টাকা। সো বন্ধুরা ভিডিও আমরা বেশি সময় না নষ্ট করে ভিডিও আমরা স্টার্ট করে দেবো। তো আবারও চ্যানেলটাকে প্রমোট করে নেবো। তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। সো লেটস গেট স্টার্টেড। বন্ধুরা সামনে আমাদের দাদা কেমন আছো বলো? খুব ভালো আছি, খুব ভালো। সবার প্রথমে স্বাগত জানাই, থ্যাংক ইউ সো মাচ আসার জন্য। আর আমার সমস্ত দাদার সমস্ত সাবস্ক্রাইবার যারা বন্ধু আছে সকলকে স্বাগত জানাই। আজকের কি উপলক্ষে? বিশ্বকর্মা পুজোর সামনে একদম, আর বিশ্বকর্মা পুজোর সামনে আমি সকলের জন্য ধামাকা অফার রাখবো। ধামাকা অফার, শুধু গাড়ির অফার থাকবে বিশেষ করে দাদা। আজকের কালেকশন ফাটাফাটি বন্ধুরা, একদম ফাটাফাটি কালেকশন, না দেখলে বিশ্বাস করবে না। একদম ঠিক কথা। আর দাদা সবথেকে তোমার এখানে এসে আমি ভিডিও করার আগে দাদার কাছে আমি কয়েকটা গাড়ির দাম জিজ্ঞেস করলাম না বন্ধুরা, ওএমজি শুধু আওয়াজ আসবে, তাই কি না? একদম ঠিক কথা। শুধু কালেকশন মানে কি অফার, শুধু দামের উপরে অফার। তো দাদা এখন তুমি ফাইনালি জানিয়ে দাও তোমার শোরুমটা কোথায় রয়েছে, অ্যাড্রেস দিয়ে তারপর আমরা গাড়িগুলোকে দেখে নেবো। আচ্ছা, আমার শোরুমটা রয়েছে গড়িয়া ফরতাবাদ যুবতীর্থ ক্লাব। যারা শিয়ালদা দিয়ে আসবেন বা যারা হাওড়া থেকে আসবেন, একদম ডাইরেক্ট হাওড়া থেকে একদম আমার দোকানের সামনে আপনারা নামবেন। যারা দূর থেকে আসবেন শিয়ালদা থেকে, অবশ্যই সাউথ সেকশনের ট্রেন ধরে গড়িয়া স্টেশন থেকে মাত্র 5 মিনিট কি 7 মিনিট আপনাকে পায়ে হেঁটে আসতে হবে ঢালাই ব্রিজ। একদম ঢালাই ব্রিজের কাছেই আমার শোরুমটা। তারপরে দাদার নাম্বার তো ডিসপ্লের মধ্যে ফ্ল্যাশ রয়েছে, তোমরা কল করবে, গাইড করে নেবে। তো দাদা এখন আমরা বেশি আর না সময় নষ্ট করে, ঠিক আছে, 8000 টাকার তো গাড়ি রয়েছে বন্ধুরা, সব আমরা দেখাবো। এখন গাড়িগুলোকে দেখে নেবো, ঠিক আছে। তো প্রথমে আমরা এখানে দেখে নেবো দাদা জিক্সার, সুজুকি জিক্সার মডেলটা বন্ধুদেরকে একটু ভালো করে দেখাবো। এখানে যে মডেলটা রয়েছে ব্ল্যাকের মধ্যে মডেলটা রয়েছে, তোমরা দেখে নাও। টায়ার কন্ডিশন থেকে শুরু করে ডিস থেকে শুরু করে খুব ভালো কন্ডিশন আছে। দেখে নাও। আর পেন্ট কন্ডিশন তো তোমরা দেখবে, মানে বডি কন্ডিশন। দাদা কত কিলোমিটার চলেছে আর কোন সাল? এটা 2014 এর গাড়ি আছে। 2014 জিক্সার নেকেড মডেলটা আছে, মানে খুবই জনপ্রিয় গাড়ি, সকলের পপুলার গাড়ি। আমি এটা দাম রেখেছি মাত্র 33000 টাকা। মাত্র 33? হ্যাঁ, বিশ্বাসই হচ্ছে না। মানে এটা কি বিশ্বকর্মা পুজো উপলক্ষে একটা ডিসকাউন্ট চলছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তারপরে নেক্সট কালেকশন, নেক্সট দুর্গাপূজার অফার অবশ্যই, সেখানে আরো ডিসকাউন্ট। আপনারা মডেলটা আরেকবার দেখিয়ে দাও। সুজুকি জিক্সার রয়েছে ব্ল্যাক কালারের, মাত্র 33000। নেক্সট মডেল আমরা চলে আসবো, সুজুকির মডেল দেখিয়ে দাও। নেক্সট মডেল সুজুকি মডেলটা 2018 মডেল উইথ এবিএস মডেল। গাড়ি চলা আছে 26-27 কিলোমিটার। মাত্র 27000। হ্যাঁ, গাড়ি কন্ডিশন, টায়ার কন্ডিশন খুব ভালো আছে একদম। গাড়ি কোন সালের? 2018 গাড়ি আছে। 18 গাড়ি, একদম ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে। এটার দাম রেখেছি আমি অনলি 36000। 36? একদম বিশ্বাসই হচ্ছে না দাদা। 36000 টাকায় জিক্সার ইন্ট্রোডার আপনারা পেয়ে যাবেন মাত্র 36000 টাকায়। এবার আরেকটা অফার আছে, যারা দাদার চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে। স্পেশালি ডিসকাউন্ট মানে এই যে দামটা বলা হয়েছে, তারপরেও অন টেবিল বসে আরো কিছু দেখুন। আমার এখানে বেশি দাম বাড়িয়ে বলি না, যতটুকু দাম কমানোর আমি কমিয়ে চেষ্টা করব, তুমি চেষ্টা করবে বলেছি। ওকে, তো দাদা নেক্সট মডেল আমরা চলে আসবো। পালসার এনএস রয়েছে 160 বন্ধুদেরকে মডেলটা প্রথমে দেখাবো। কালার পেন্ট কন্ডিশন খুব ভালো কন্ডিশন উইথ ডিস মডেল আছে 160। আর এটা জানে 160 কিক তো অবশ্যই থাকে। গাড়ি এক্সেল স্টার্ট আছে, এক কিকে স্টার্ট আছে গাড়ি। টায়ার কন্ডিশন, বডি কন্ডিশন খুব ভালো আছে। গাড়ি চলাও আছে মাত্র 24000 কিলোমিটার। 24000। 2018 এর NS 160 আছে, 18 গাড়ি। এটার দাম রেখেছি আমি
43,000 43,000 টাকায় NS 160 43,000 টাকা পেয়ে যাবে। 43। তো বন্ধুরা তোমরা দেখে নাও মাত্র 43,000-এ তোমরা এত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, একদম ফ্রেশ লুকের সাথে তোমরা মডেল পেয়ে যাচ্ছ। দাদা নেক্সট মডেল দেখে নেবো, খুবই একটা জনপ্রিয়তা স্পোর্ট মডেল। এটা তো মানে একদমই এতটা এটা নিয়ে আমি কিছু বলবো না, এটা জানে এটা বলার কিছু নেই। এটা ভার্সন 3 আছে, পুরো একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, মাত্র 14,000 কিলোমিটার চলা আছে। মাত্র 14? হ্যাঁ, টায়ার কন্ডিশন, বডি কন্ডিশন টু গুড, খুব ভালো কন্ডিশনে আছে। এটা BS4 এর গাড়ি আছে, R15 ভার্সন BS4 একদম 18 এন্ডের, একদম 18 লাস্টের গাড়ি। কত কিলোমিটার রান করেছে? 14,000 কিলোমিটার। 14,000 কিলোমিটার, 13 কি 14,000 কিলোমিটার, তার মানে খুবই কম চলা গাড়ি, খুবই কম চলা গাড়ি। বলো তুমি কি দাম রাখবে? এটার আমি দাম রেখেছি মাত্র 93,000 টাকা। মাত্র 93? 2018 এন্ডের, বিশ্বাসই হচ্ছে না। 93,000 টাকা দাম রেখেছি। নন ABS গাড়ি আছে। নন ABS? হ্যাঁ বন্ধুরা দেখেন, এছাড়াও আমার কাছে আরো আরেকটা ভার্সন 3 আছে উইথ ABS, ওটা 2019 এর এন্ডের, ওটা আমি আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। অন্য ভিডিওতে চলে আসবে, অন্য ভিডিওতে। ওকে দাদা দেখে নেবো নেক্সট মডেল রয়েছে KTM মডেল রয়েছে, আর মডেলটা একদম ফ্রেশ কন্ডিশন। KTM Duke 125 2000 ABS এর সাথে, উইথ ABS, ডাবল চ্যানেল ABS আছে। গাড়ির বডি কন্ডিশন খুব ভালো কন্ডিশনে আছে, যেটা দেখে বোঝা যাচ্ছে। টায়ার থেকে শুরু করে দুখানা একদম নতুন টায়ার আছে। এছাড়া গাড়ির চলা কত কিলোমিটার? 14,000 কিলোমিটার চলা গাড়ি। মাত্র 14? 19 এর এন্ডের গাড়ি, একদম 19 এর এন্ডের গাড়ি। এটারও আমি দাম রেখেছি মাত্র 93,000 টাকা। মাত্র 93,000 টাকা দাম রেখেছি, 19 এর এন্ডের গাড়ি। তারপরে অন টেবিল কিছু হয়ে যাবে? চেষ্টা করবো দাদা, চ্যানেল থেকে যারা আসবেন অবশ্যই চেষ্টা করবো কিছুটা দাম কমানো। ফাইন্যান্স এখানে অ্যাভেলেবল রয়েছে, সেটা আমরা সব জানিয়ে দেব। ফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে আমার এখানে। রোববারও আমি আপনাদেরকে গাড়ি দেবো, স্যাটারডে সানডে আমি আপনাদেরকে গাড়ি দিয়ে দেবো। একদম খুবই কম ইন্টারেস্টে আপনাদেরকে গাড়ি পেয়ে যাবেন আপনারা। ওকে, সো তাহলে দাদা ফাইনাল কি আসছে? KTM Duke 125 2019 এর এন্ডের মডেল, এটার ফাইনাল দাম পড়বে 93,000 টাকা। 93। ওকে, নেক্সট মডেল। নেক্সট RTR 160 2B 2022 এর মডেল, একদম ফ্রেশ BS6 এর গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশন, বডিতে একটাও কোনো চিরুনির দাগও নেই। ডবল ডিসের গাড়ি আছে 160। কোন সালের? এটা 22 এর লাস্টের দিকের গাড়ি আছে। 22 এর লাস্টে? হ্যাঁ, উইথ ABS গাড়ি চলা আছে মাত্র 9,000 কিলোমিটার। মাত্র 9,000 কিলোমিটার, মানে গাড়ি একদম ফ্রেশ, একদম পুরো নতুন গাড়ি একদম বলতে পারে। তো বলো আজকের জন্য কি দাম? আজকের জন্য তোমার এই গাড়িটা দাম রেখেছি মাত্র 82,000 টাকা। মাত্র 82? BS6 এর ডবল ডিসের গাড়ি? হ্যাঁ, মাত্র 82,000 টাকা দাম রেখেছি। এই সমস্ত সব গাড়িতে EMI ফ্যাসিলিটি আছে আপনাদের, সব গাড়িতে আপনারা EMI হয়ে যাবে। ওকে, আমরা এই বিশেষ কথাগুলো আমরা ভিডিও লাস্টে ডিসকাস করবো। একদম। তো দেখে নাও বন্ধুরা, মাত্র কত ফাইনাল? 82,000 82,000। নেক্সট মডেলে চলে আসবে রয়েছে পালসার 150, পালসার 150 বন্ধুরা দেখে নাও, টুইন ডিস্ক, যেটা সবচেয়ে বেশি চাহিদা, রোড গ্রিপিং গাড়ি আছে 150। কোন সালের? এটা 2019 এর লাস্টের মডেল আছে। টায়ার তো খুবই ভালো, একদম টায়ার কন্ডিশন, গাড়ি ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, গাড়ি চলাও অনেক কম, মাত্র 32,000 কিলোমিটার চলা আছে গাড়ি, মাত্র 32,000 কিলোমিটার চলা আছে গাড়িটা। ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, ইন্স্যুরেন্স পলিউশন এগুলো আমি পরে ডিসকাস করব। এছাড়া পেপার কন্ডিশন সব কটা গাড়ি আমার ভালো আছে। এটার দাম রেখেছি, ডবল ডিসের গাড়ি আছে, পালসার 150। এটার দাম রেখেছি আমি মাত্র 46,000 টাকা। 46,000 এ পালসার 150 পেয়ে যাবে। ওকে, নেক্সট মডেল যেটা দেখছি, নেক্সট মডেল হোয়াইট এবং ব্লুর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ভার্সন 2। এটা 2014 এন্ডের মডেল আছে। 14 এন্ডের মডেল আছে, একদম লাস্টের গাড়ি আছে। গাড়িটা আমি রেডি করেই দেবো, মানে ধোয়া মোছা নেই, আমি মানে জাস্ট একটা সার্ভিস করা হয়, সার্ভিসের অভাব আছে, আমি সার্ভিস করিয়ে আপনাদেরকে গাড়িটা দিয়ে দেবো। এটা 2014 এন্ডের গাড়ি আছে, চলা অনেক কম, গাড়ি চলা আছে 36,000 কিলোমিটার চলা। 14 গাড়ি 36,000 কিলোমিটার গাড়ি চলা আছে, একদম গুড কন্ডিশনে গাড়ি আছে। এটার দাম রেখেছি আমি মাত্র 43,000 টাকা। মাত্র 43,000 এ বিশ্বাসই হচ্ছে না দাদা, ভার্সন 2 পেয়ে যাবেন। একদম ইঞ্জিন কন্ডিশন, বডি কন্ডিশন টু গুড। আপনারা ইভেন সেলফ এবং ব্যাটারি, নতুন ব্যাটারি লাগানো আছে, নতুন ব্যাটারি লাগানো। ওকে, এছাড়াও আমি বলে দিই,
আপনারা গাড়ি টেস্ট ড্রাইভ নিয়ে আমার সাথে ওয়ান টেবিলে বসবেন, তারপরে দাম দর নিয়ে কিছুটা নেগোশিয়েবল হবে। আগে টেস্ট ড্রাইভ হবে, তারপরে কাগজপত্র দেখা হবে, তারপরে দাম হবে। একদম একদম। ওকে, সো দাদা তাহলে ফাইনালি দামটা 43,000 টাকা দাম। 43,000। ওকে, নেক্সট মডেল দাদা চলে আসবে একটা, এটাও আরেকটা ইয়াং মডেলের ক্রাশ, একদম কিং মডেল দাদা। কিং মডেল, এটা পালসার 220 আছে। পালসার 220 লেজেন্ডারি বাইক। লেজেন্ডারি বাইক আছে, রোড গ্রিপিং গাড়ি আছে, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো গাড়ির। এটা 13 এন্ডের গাড়ি আছে, 14 গাড়ি। এটার আমি দাম রেখেছি 28,000 টাকা। মাত্র 28? মাত্র 28,000 টাকা। কোন সালের? 2013 এন্ডের গাড়ি আছে। 13 এন্ডের মাত্র 28? হ্যাঁ, গাড়ি তো পুরো ফ্রেশ গাড়ি, একদম একদম পুরো ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, একদম গাড়ি কন্ডিশন খুব ভালো গাড়ি। মাত্র 28? মাত্র 28,000 টাকা দাম আছে। ওকে, তো দাদা এখন আমরা দেখে নেবো নেক্সট মডেল। এখানে রয়েছে প্যাশন এক্স প্রো। প্যাশন এক্স প্রো, এটা 2019 এর মডেল আছে। 2019 এর মডেল। সামনে পিছনে দুখানা টায়ার একদম নতুন টায়ার আছে। হ্যাঁ বন্ধুরা, দেখেও ভিডিওর মধ্যে তোমরা তো দেখেই বুঝতে পারছো কি কন্ডিশন আছে, তোমরা দেখে নাও। বডি কন্ডিশন খুব ভালো, ইঞ্জিন কন্ডিশন টু গুড, সেলফ কিক বোথ আর স্টার্ট রানিং, একদম। গাড়ি চলাও অনেক কম আছে, 24,000 কিলোমিটার গাড়ি চলা। মাত্র 24? 19 এর গাড়ি আছে দাদা। এটা মাইলেজ কত? এটা মাইলেজ মিনিমাম 55 আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এক্সপেকটেশন মিনিমাম 55, তার বেশিও পেয়ে যেতে পারে। 55? আমি আমার শোরুমে, অন্য যে শোরুম যেমন 70, 80, 60 বলে, আমি 55 আপনাদেরকে বলে দিলাম, তার বেশি আপনারা অবশ্যই পাবেন। এটা 2019 এর এন্ডের গাড়ি আছে। ওকে, এটার দাম রেখেছি আমি 46,000। 46? হ্যাঁ। এবার তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে অবশ্যই কিছুটা কম, কিছু ডিসকাউন্ট, কিছু ডিসকাউন্ট আশা বন্ধুরা আশা করতে পারে। ওকে, নেক্সট মডেল দাদা চলে আসবে ডিসকভার। হ্যাঁ, এটা ডিসকভার 125 আছে। 125? ডিসকভার 125 আছে, এসটি মডেল। এটার 2013 এন্ডের গাড়ি আছে। 13 এন্ডের? হ্যাঁ, 2013 একদম এন্ডের গাড়ি আছে। এটাও খুব বডি কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো গাড়ি আছে। আপনারা অবশ্যই টেস্ট ড্রাইভ নেবেন। এটার দাম পড়বে মাত্র 23,000 টাকা। মাত্র 23? কোন সাল? 2013 এন্ডের গাড়ি আছে। 23,000 টাকা মাত্র? মাত্র 23,000 টাকা। তো বন্ধুরা দেখে নাও, খুবই চিপ রেটে তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ, উইথ মানে একদম ফ্রেশ কন্ডিশন, উইথ দিস এবং ফ্রেশ কন্ডিশন, টাইট ফিট কন্ডিশনের সাথে তোমরা কম দামে গাড়ি পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল দাদা, নেক্সট মডেল আছে গ্ল্যামার। এটা 2018 মডেল আছে গাড়িটা। 18 মডেল? এটা 18 মডেল আছে। সার্ভিস করা হয়নি? সার্ভিস করা হয়নি, গাড়িটা আমি রেডি করে আপনাদেরকে দেবো। ওকে বন্ধুরা, গাড়িটা অ্যাকচুয়ালি গাড়িটা খুবই ভালো মাইলেজ, ওই কারণে ইউজটা করা হচ্ছে রেগুলার। আচ্ছা, তো যার কারণে গাড়িটা এরকম লাগছে দেখতে। তবে ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, গাড়ির টায়ার সামনে পিছনে টায়ার দুখানা টায়ার নতুন আছে, মোটামুটি ভালো কন্ডিশনে আছে। খুব কম চলা গাড়ি আছে, 24,000 কিলোমিটার গাড়ি চলা আছে। মাত্র 24,000 কিলোমিটার। কোন সালের গাড়ি? 2018 গাড়ি আছে। 18 গাড়ি? 18 গাড়ি। এখন ফাইনালি দাম কি? এটার উইথ ডিস আছে, ডিস মডেল আছে। এটার দাম পড়বে 32,000 টাকা। মাত্র 32? মাত্র 32,000 টাকা। তারপরে অন টেবিল কিছু হয়ে যাবে? না, এটার কিন্তু অন টেবিলে কিছু হবে না। এটার আমি এক্সপেকটেশন মিনিমাম আরো 2 কিলোমিটার এক্সট্রা বললাম। এটার আপনার মাইলেজ পাবেন মিনিমাম 57,000। 57 কিলোমিটার পার আওয়ার, গ্যারান্টি সহ একদম। ওকে, তাহলে দাম কত আসছে ফাইনালি? এটা দাম আসবে মাত্র 32,000 টাকা। মাত্র 32? ওকে, ফাইনালি তোমরা দেখে নাও 32 হয়ে যাচ্ছে। নেক্সট মডেল বন্ধুরা আমরা দেখে নেবো, রয়েছে অ্যাক্টিভা। 6G মডেল আছে। 6G বন্ধুরা দেখে নাও, কালারটা সরি অ্যাক্টিভা 3G মডেল আছে। 3G অ্যাশ কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। গাড়ি ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, বডি কন্ডিশন ঠিকঠাকই আছে। এটা 2016 লাস্টের মডেল আছে। 16 লাস্টের গাড়ি আছে। তো দাদা গাড়িটা কিন্তু সার্ভিস এখনো করা হয়নি? এখনো করা হয়নি, আমি এখনো রেডি করতে পারিনি। আচ্ছা, তবে আমি সার্ভিস করিয়ে আপনাদেরকে গাড়ি অবশ্যই দেবো। হ্যাঁ, এটার দাম রেখেছি আমি, জানাও কি দাম, কোন সাল আর কি? এটা 2016 গাড়ি আছে, 16 এন্ডের গাড়ি আছে। 16 এন্ডের। এটার দাম রেখেছি আমি মাত্র 27,000 টাকা। মাত্র 27,000। ওকে, 2016 লাস্টের গাড়ি আছে। মাত্র 27 এ তোমরা এই মডেলটাকে পেয়ে যাচ্ছ। ওকে দাদা, আমরা দেখে নেবো নেক্সট মডেল। এটা গ্রাজিয়া আছে, 2019 এর মডেল আছে। 19 এর মডেল? হ্যাঁ, 2019 এর মডেল আছে। বডি কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে। এছাড়া চলাও অনেক কম আছে গাড়িটা, 14,000 কি 15,000 কিলোমিটার গাড়ি চলা আছে। 19 এর এন্ডের গাড়ি আছে। 19 এর এন্ডের গাড়ি আছে, মানে কি BS4 এর মডেল? BS4 এর মডেল আছে, একদম BS4 এর লাস্ট মডেল। এটা লাস্ট মডেল? BS4 এর লাস্ট মডেল আছে। এটার দাম পড়বে
45,000 45,000 এ আপনারা পেয়ে যাবেন গ্রাজিয়া। শুধু জাস্ট হন্ডা গ্রাজিয়া পেয়ে যাবেন। সার্ভিসের অভাব বন্ধুরা, সার্ভিসের অভাব আছে, আমি সার্ভিস এখনো রেডি করতে পারিনি, আমি সার্ভিস অবশ্যই আপনাদেরকে করিয়েই দেব। ওকে, এবার ভালো ভালো মডেল এবার স্কুটির উপরে ঢুকে যাব। ওকে, স্কুটি দেখাবো এবার তোমাদেরকে। আর 8,000 টাকার গাড়িটা কখন দেখাবে? অবশ্যই ওটা একদম সবার লাস্টে দেখাবো। সবার লাস্টে, ঠিক আছে, আমরা গাড়িগুলোকে দেখে নেবো। তো প্রথমে দাদা এই যে গাড়িটা দেখছি, কালার তো খুবই সুন্দর একটা কালার, একদম খুব সুন্দর কালার আছে, বডি কন্ডিশন খুব ভালো আছে। এটা টিভিএস জুপিটার আছে, টিভিএস জুপিটার 2014 মডেল আছে। দাদা এই গাড়ির মধ্যে একটু ফল্ট রয়েছে, সিট কভার, আমি সিটটা অবশ্যই করিয়ে দেব। সিট কভারটা তুমি ওটা রিপেয়ার করবে? একদম, সিট কভারটা রিপেয়ার করে দেব, অবশ্যই সিটটা করে দেব। তো এখন জানো কোন সাল? আর এটা 2014 মডেল আছে, 14 একদম প্রথমের গাড়ি আছে। গাড়ি খুব ভালো ইঞ্জিন কন্ডিশন আছে, ভালো ইঞ্জিন কন্ডিশন আছে। এটার দাম রেখেছি আমি মাত্র 23,000 টাকা। মাত্র 23,000 এ পেয়ে যাবেন 14 গাড়ি। 14 গাড়ি মাত্র 23,000 এ। বন্ধুরা দেখে নাও, ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ কালার, পেইন্ট কন্ডিশন তোমরা দেখেই বুঝতে পারছো, বডি কন্ডিশন খুব ভালো আছে। নেক্সট মডেল দাদা চলে আছে গ্রাজিয়া। এটাও 2019 এর এন্ডের মডেল আছে। ইঞ্জিন কন্ডিশন, টায়ার, বডি কন্ডিশন খুব ভালো আছে। এছাড়া গাড়ি অনেক চলাও অনেক কম আছে। 19 এর এন্ডের গাড়ি, 19 এর লাস্টের গাড়ি আছে। এটাও BS4 এর লাস্ট মডেল, BS4 এর লাস্ট মডেল আছে। কত কিলোমিটার আনুমানিক চলেছে? 18 থেকে 20,000 কিলোমিটারের মধ্যে। 18 থেকে 20,000, হ্যাঁ, আমার ঠিক খেয়াল পড়ছে না। কোন সাল বললেন দাদা? এটা 19 এর লাস্টের গাড়ি, 19 এর লাস্টের গাড়ি, তার মানে বেশি বয়স হয়নি। বলো এখন কি দাম রাখতে চলেছে? এটার দামও রেখেছি আমি 46,000 টাকা। 46,000 টাকা। ওকে বন্ধুরা দেখে নাও, 46,000 এ এই মডেলটা হয়ে যাচ্ছে। নেক্সট মডেলে দাদা চলে আসবে। নেক্সট মডেল আসছি অ্যাক্টিভা। হ্যাঁ, অ্যাক্টিভা আছে। এটা 2012 এর গাড়ি আছে, 2012 এর অ্যাক্টিভা আছে। এটাও একদম ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে। তবে 12 গাড়ি ভাবছেন যে ইঞ্জিন খুব খারাপ হবে, আপনারা অবশ্যই তো টেস্ট ড্রাইভ দেবেন, তখনই আপনারা বুঝেই নেবেন। হ্যাঁ, বন্ধুদের পছন্দ হলে কেন? হ্যাঁ, অবশ্যই। এটারও আমি অনেক কম দাম রেখেছি। এটা 2012 একদম এন্ডের গাড়ি, বলতে পারেন 13 গাড়ি। এটার আমি দাম রেখেছি মাত্র 18,000 টাকা। মাত্র 18? একদম মাত্র 18,000 টাকা রেখেছি। তো বন্ধুরা দেখে নাও, মাত্র 18,000 টাকায় তোমরা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল এটাও পে প্লাস। এটা আমার মহিলা বান্ধবীদের জন্য, মহিলা কাস্টমারদের জন্য এগুলো খুব প্রেফার করে ওরা। এটা 2013 এর গাড়ি আছে, সরি এটা 2012 এন্ডের গাড়ি আছে, 2012 এর পে প্লাস আছে। এটাও ইঞ্জিন কন্ডিশন, কিক উইথ মিটার সবকিছু ওকে আছে। ইঞ্জিনটা পুরো ফুল টাইট আছে। 12 একদম এন্ডের গাড়ি আছে। এটাও আমি দাম রেখেছি 16,000 টাকা। মাত্র 16,000 টাকা। তো বন্ধুরা দেখে নাও, পি প্লাস মাত্র 16,000 টাকা হয়ে যাচ্ছে। 12 এন্ডের গাড়ি আছে, 12 এন্ডের গাড়ি। টায়ার কন্ডিশন, বডি কন্ডিশন খুব ভালো আছে। নেক্সট মডেল হন্ডা ডিও DX মডেল আছে। এটা 2021 এর মডেল আছে, BS4 মডেল, BS6 মডেল, BS6 মডেল আছে। 2021 এর মডেল আছে। এটা চলাও অনেক কম আছে। এটা চলা আছে 14,000 কি 15,000 কিলোমিটার গাড়িটা চলা আছে। ব্যাক সাইডের টায়ার তো খুবই ভালো রয়েছে। হ্যাঁ, ব্যাক সাইডের টায়ার খুব ভালো রয়েছে, সামনে পিছনে দুখানা টায়ারই ভালো আছে, চলাও অনেক কম আছে। DX ডিজিটাল মিটার আছে। এটার দামও আমি অনেক কমও রেখেছি। কত? এটার দাম আসবে 52,000 টাকা। মাত্র 52? 21 এর গাড়ি 52,000 টাকা আপনার। 21 এর গাড়ি 52? কত রান করেছে? 13 কি 14,000 কিলোমিটার। 13 কি 14,000 এর মধ্যে গাড়িটা রান করেছে, মাত্র 52,000। 21 এর মডেল। ওকে দাদা চলে আসবো নেক্সট মডেল। এরপরে আছে গ্রাজিয়া। এটাও 2019 এর এন্ডের মডেল আছে, 19 এর একদম লাস্টের গাড়ি আছে। এটার ইঞ্জিন কন্ডিশন, বডি, টায়ার কন্ডিশন তো একদম নতুন টায়ার আছে, উইথ পিছনেও নতুন টায়ার আছে। আমি সিট কভারটা করিয়েই দেবো, যেটা ফাটা আছে সেটাও আমি এটা ঠিক করিয়ে দেবো আপনাদের। কালার তো খুবই ভালো রয়েছে, যেটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে। বডি কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন অবশ্যই খুব ভালো আছে, বডি কন্ডিশনও খুব ভালো আছে। গাড়ি চালাবেন, অবশ্যই টেস্ট ড্রাইভ নেবেন। এটারও দাম রেখেছি আমি 46,000 টাকা। 46? তবে তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে, অবশ্যই আমি কিছুটা নেগোশিয়েবল করব। ওকে, তো এটা কোন সালের বলেছো? এটা 2019 এর এন্ড। 19 এর এন্ডের মডেল। এটাও 2019 এর এন্ডের মডেল আছে। এবার পরে যে গাড়িটা দেখাবো, এটা নেক্সট মডেল। এটা 2016 মডেল আছে। দিদি ও বোনদের জন্য একদম পারফেক্ট, একদম পারফেক্ট। আমার দিদি বোনদের জন্য আমি গাড়ি রেখেছি, আর তা একদম খুবই চিপ প্রাইসে, খুবই কম দামে গাড়িটা রেখেছি। তাই নাকি? এটা 2016 মডেল আছে, প্লেজার, হিরো প্লেজারের মডেল আছে 2016। টায়ার কন্ডিশন খুব ভালো আছে, দেখিয়ে দাও। টায়ার কন্ডিশন, বডি কন্ডিশন ভালো আছে। সিট কভার একদম নতুন সিট কভার করানো আছে। বন্ধুদেরকে দেখাবো, তোমরা দেখে নাও। সিট কভারটা খুবই সুন্দর রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
একদম দাদা এখন এটার দামও রেখেছি আমি অনেক কম, এটা দাম রেখেছি 16 গাড়ি, এটার দাম পড়বে 26,000 টাকা, মাত্র 26,000 টাকা 16 গাড়ি মাত্র 26,000। আরো আরেকটা জিনিস, যদি তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে আমি অবশ্যই কিছুটা দাম কমানোর চেষ্টা করব, মানে চেষ্টা করতেই হবে। আচ্ছা ঠিক আছে, তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে অবশ্যই কিছুটা কমাবো, তবে আমার এখানে কিন্তু খুব বেশি দাম বাড়িয়ে বলি না। সেটা বন্ধুরা ফুল ভিডিও তো দেখেছে, মানে বন্ধুরা বুঝতে পেরেছে প্রত্যেকটা গাড়ির অন্য শোরুমের থেকে তুমি অনেক চিপ রেখেছি, যাতে আপনারা সকলে ইউজ করতে পারেন, সকলের দামের মধ্যে আপনারা নিতে পারেন গাড়িগুলো। আর আমার এখানে কোনো অফার নেই, আমার এখানে শুধু গাড়ির অফার থাকে, দামের উপরে ডিসকাউন্ট থাকে। ওকে, তো দাদা নেক্সট মডেলে চলে যাব। নেক্সট মডেল, হ্যাঁ যেটা বলেছিলাম আমি যে আমার একদম লাস্ট প্রাইস, এটা আমি প্রথমেই বলেছিলাম যে আমার আজকে যে সারপ্রাইজটা আছে 8,000 টাকায় যে গাড়িটা দেখাবো, ওকে খুবই, তবে ভাবছেন 8,000 টাকার গাড়ি ভালো হবে কি খারাপ হবে, আপনারা অবশ্যই টেস্ট ড্রাইভ নেবেন, চালাবেন, গাড়ি ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে। এটা দেখাবো হচ্ছে পালসার 150। তো বন্ধুরা মডেলটাকে দেখে নাও তোমরা, কালার পেন্ট কন্ডিশন একদম গাড়ি কন্ডিশন খুব ভালো আছে, জাস্ট কি মডেলটা আছে তোমরা দেখে নাও, পালসার সাথে, হ্যাঁ উইথ পালসার 150 আছে। এটার ইঞ্জিন কন্ডিশন বলবো না কিছু, আপনারা চালাবেন, শুধু আসতে হবে আর চালিয়ে দেখতে হবে, এটা একবার যে নেবে তার পছন্দ হয়ে যাবে। মাত্র দাম রেখেছি 8,000 টাকা, মাত্র 8,000 টাকা দাম রেখেছি, এটা কিন্তু ফিক্সড প্রাইস পড়বে। এই যে মডেলটা দেখছি 8,000 টাকা, এর কাগজপত্র সবই আছে। যারা গ্রামের দিকে থাকেন বা যারা শহরের মধ্যে রোডের মধ্যে আসতে চাইছেন না, বা একটু দূরের দিকে যারা থাকবে, মানে যারা কোনো সমস্যা হবে, হ্যাঁ তাদের কোনো সমস্যা হবে না, তবে পেপার সবকিছুই আছে, সব পেপারসই আছে। এটার মাইলেজও কিন্তু খুব ভালো, কত আসতে পারে মোটামুটি মাইলেজ মিনিমাম 40 দিয়ে দেয়, 40 মাইলেজ দিয়ে দেয় মোটামুটি। এবার দেখো 8,000 টাকায় একটা গাড়ি 40 মাইলেজ, সেটা আর কি বলবো, এটা মাইলেজ অনেক ভালো। এখন টায়ার কিনতে গেলে সেটার দাম 3-4,000 টাকা, মোবাইলের থেকেও কম দামে বাইক, মোবাইলের থেকেও কম দাম 8,000 টাকায় পেয়ে যাচ্ছে 150। তবে যদি তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে, আমি ফিক্সড প্রাইস বলেছিলাম, তো তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে সেখান থেকে অবশ্যই কিছুটা দাম কমাবো, কিছুটা আরো চেষ্টা করবো। ওকে দাদা, সো তুমি এখন জানিয়ে দাও তোমার এখানে হোম ডেলিভারির ব্যবস্থা অ্যাভেলেবেল রয়েছে? হ্যাঁ, আমার এখান থেকে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, অবশ্যই আপনার বাড়ির দরজার সামনে আমার গাড়ি পৌঁছে যাবে, তবে তার জন্য কিছুটা পারিশ্রমিক আপনাদের দিতে হবে। দেখুন একটা দিন সময় করে একটা ছেলে যাবে আপনার ওখানে, অবশ্যই কিছু আপনারা দিতেই হবে। ওকে, সো দাদা ফাইন্যান্সের বিষয়টা তুমি একটু ডিটেইলস জানাও। ফাইন্যান্সের ব্যবস্থা আছে আমার এখানে, 40% ডাউন পেমেন্ট করতে হবে, আপনাদের গাড়ির যা দাম আছে 40% ডাউন পেমেন্ট করতে হবে। মিনিমাম BS4 এর গাড়ি নিলে আমি আপনাদেরকে ফিনান্স করিয়ে দেবো। ফিনান্সের জন্য আধার কার্ড, ভোটার কার্ড, প্যান কার্ড, অবশ্যই প্যান কার্ড, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই উইথ ATM কার্ড, এই যে কটা বললাম এটা লাগবে। আর আমি দিনে আপনাদেরকে গাড়ি দিয়ে দেবো, আধা ঘন্টার মধ্যে আপনাদেরকে গাড়ি। সো দাদা তুমি এখন জানিয়ে দাও তোমার শোরুমে যে গাড়িগুলো আমরা দেখলাম, এই গাড়িগুলোর কাগজপত্র বিষয়ে তুমি ডিটেইলসে জানাও। কেউ যদি নাম ট্রান্সফার করতে যাবে, অথরাইজেশন, এগুলো একদম ডিটেইলসে জানাও। আমার এখানে গাড়ি যারা নেবেন অবশ্যই পেপার দেখবেন, আমিও অনেক পেপার দেখে কিনি, দেখুন আমিও টাকা পয়সা দিয়ে গাড়ি কিনছি, আমার এখানে পেপারস কন্ডিশন একদম খুব ভালো থাকে। পেপার অন্য জায়গায় কি পাবেন জানি না, কিন্তু আমার এখানে পেপার আপনি কমপ্লিট পাবেন, কমপ্লিট পেপারস পাবেন। ফিনান্সে থাকলে অবশ্যই NOC পাবেন, ক্যাশে থাকলে অবশ্যই আপনারা তার বিলও পাবেন। ওকে, এছাড়া আমার এখানে ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, যারা ক্রেডিট কার্ড পেমেন্ট করবেন অবশ্যই ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে। তো দাদা এখন তুমি জানাও নাম ট্রান্সফারে কতদিন সময় লাগছে? নাম ট্রান্সফারে মোটামুটি 30 দিনের মধ্যে নাম ট্রান্সফারের সুবিধা রয়েছে। 30 দিনের মধ্যে? হ্যাঁ, ওকে, 30 দিনের মধ্যে নাম ট্রান্সফার আপনাদেরকে করিয়ে দেবো, তবে যা দাম আছে সেই দামের মধ্যে না, কিন্তু গাড়ির যা দাম আছে সেই দামের মধ্যে না, নাম ট্রান্সফারের টাকাটা আলাদা, এক্সট্রা কাস্টমারকে পে করতে হবে। এটা কাস্টমারকে পে করতে হবে। আর দাদা যদি কেউ চায় যে অথরাইজেশন লাইফ টাইম, যেটা লাইফ টাইম ট্যাক্স, অথরাইজেশন, এগুলো আমি করিয়ে দেবো, এর জন্য এক্সট্রা পে করতে লাগবে। তবে যদি কাস্টমারের সাথে যদি অন টেবিলে কথা হয়, তখন সেক্ষেত্রে আমি এটাকে চেষ্টা করবো ফ্রি অফ কস্টে করিয়ে দেওয়া। ওকে, সো দাদা এখন তুমি ফাইনালি জানিয়ে দাও তোমার শোরুমের অ্যাড্রেস, লোকেশন। আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে গড়িয়া, একদম ঢালাই ব্রিজের কাছে, গড়িয়া ফরতাবাদ EM বাইপাস। যারা শিয়ালদা দিয়ে আসবেন তারা সাউথ সেকশনের ট্রেন ধরবেন, ধরে গড়িয়া স্টেশন নামবেন, গড়িয়া স্টেশন নেবে 5 থেকে 7 মিনিটের রাস্তা আমার ঢালাই ব্রিজ থেকে 2 মিনিট লাগবে আমার দোকান, গড়িয়া ফরতাবাদ যুবতীর্থ ক্লাবের সামনে।
সো দাদা তারপরে তো তোমার নাম্বার রয়েছে, আমার নাম্বার রয়েছে, অবশ্যই আমাকে ফোন করবেন, আমি গাইড করে দেবো আপনাদের সকল। ওকে, সো দাদা আজকের ভিডিও এখানে এন্ড করব। আমরা প্রায় অনেকটা আমরা গাড়ি দেখিয়েছি, আর তারপরে নেক্সট মডেল যেগুলো থাকছে আমরা নেক্সট আপডেটে দেখিয়ে দেবো। দিতে থাকবো অবশ্যই, আরো অনেক কালেকশন আছে, শুধু এই না আরো অনেক কালেকশন আছে। আমি এখনো গাড়িগুলো রেডি করতে পারিনি, খুবই কম সময়ের মধ্যে আমি গাড়িগুলো রেডি করলাম, আর আপনারা এর পরেও আরো অনেক কালেকশন আপনারা পাবেন। ওকে, সো দাদা আজকের ভিডিও এখানে এন্ড করলাম, ততক্ষণের জন্য ভালো থাকবেন, আর বন্ধুদেরকে অবশ্যই টাটা টাটা, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওকে ওকে বন্ধুরা, এখানে প্রত্যেকটা গাড়ি তোমাদের আমি ডিটেলসে দেখিয়েছি, এখানে খুব ভালো ভালো গাড়ি ছিল, এবং এখানে যে ডিসকাউন্টটা যেটা দেওয়া হয়েছে, মানে গাড়ির যে দামগুলো বলা হয়েছে অল্প, মানে একদম চিপ রেটে গাড়িগুলোকে দেওয়া হচ্ছে। আর আশা করছি গাড়িগুলো তোমাদের পছন্দ হয়েছে। গাড়িগুলোকে বুক করতে হলে কি করতে হবে, ডিসপ্লের মধ্যে আমি নাম্বার প্লাস করে দিয়েছি, তোমরা ডাইরেক্ট শোরুমে কল করো, গাড়িগুলোকে বুকিং করো, শোরুমে এসে ভিজিট করো, গাড়িগুলোকে দেখো, দাদার সঙ্গে অন টেবিল কথা বলো, আরও কিছু চেষ্টা করো দাদা ডিসকাউন্ট করার জন্য। তো বন্ধুরা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর তোমরা যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।